আজ আবারও তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল ড্রিঙ্কস নিয়ে এসেছি। অনেকে আছে যে কোমরের ব্যথায়, এমনকি হাঁটু ব্যথা, হাত পা ব্যথায় ভীষণ কষ্ট পাচ্ছে। আর এই সময়ে কিন্তু ঠান্ডা সর্দির প্রবণতা খুব দেখা দিচ্ছে, সাথে দেখা দিচ্ছে কিন্তু শ্বাসকষ্ট। তো সেই সব সমস্যা থেকে তোমরা কিভাবে সহজে সমাধান পাবে সেই নিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল ড্রিঙ্কস শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে তোমরা এই ড্রিঙ্কসটা তৈরি করে নিতে পারবে সামান্য কিছু উপকরণ দিয়ে। তো তোমরা আমার সাথেই থাকো, ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই আমি আমার নতুন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে পৌঁছে যাবে তোমাদের সাথে। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিও দেখার সময় ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে এই ড্রিঙ্কসটা আমি তৈরি করেছি। এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ নিয়েছি দুধ। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। আর এটা কিন্তু তোমরা লো হিটে অবশ্যই জাল করে নেবে। তো এখানে আমি দেখো দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা নিয়েছি গোলমরিচ, এগুলোকে আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি 1 টুকরো নিয়েছি আদাটাকেও আমি থেতো করে দিয়েছি। এবার এই দুটো উপকরণ আমি 2 থেকে 3 মিনিট বয়েল করে নেব, যেন দুধের সাথে বেশ ভালোভাবে এটা মিশে যায়। তো অনেকের আছে যে দুধ খাওয়ার সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা প্লেন জল দিয়েও খেতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর এখানে আমি 1/2 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। তো এখানে যেহেতু আমি 1 কাপ এখানে দুধের করছি, মানে 1.5 কাপ নিয়েছি, এটাকে জাল করে আমি 1 কাপ করে নেব। তো হলুদের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। তো এবার তোমরা যদি বেশি পরিমাণে এটা তৈরি করো যে অনেকে মিলে খাবে, তাহলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারবে। তো আমার জাল হয়ে গেছে, গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নিয়ে আমি এবার একটা গ্লাসে ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ এর যে আদা গোলমরিচ আছে সেগুলোকে আমি ফেলে দেবো, এগুলো তো আর খাওয়া যাবে না, তো এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার দেখো আমার ড্রিঙ্কসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটা উপকরণ মেশাবো, সেটা হলো মধু। মধুটা তোমরা তখনই মেশাবে যখন এটা খাবে, খাওয়ার সময় তোমরা মধুটা মিশিয়ে নেবে। এবার এটা তোমরা কিন্তু ধরো আজকে খাবে, আজকে দুবারটাই তোমরা একসাথে জাল করে নিতে পারবে। শুধু তোমরা যখন খাবে তখন এই ড্রিঙ্কসটাকে তোমরা গরম করে নেবে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কখন তোমরা খাবে এই ড্রিঙ্কসটা। তোমরা খাবে সকালে, যখন তোমরা ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্ট করার আধা ঘন্টা পরে কিন্তু খাবে, খালি পেটে কিন্তু একদম খাবে না। আরেকবার খাবে রাত্রে ভাত খাওয়ার পর, যখন ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে খাবে। তো এটা যারা অতিরিক্ত ঠান্ডা সর্দিতে ভুগছো, হাত পার ব্যথায় অতিরিক্ত ভুগছো, তারা 2বার খাবে। আর না হয় যারা সামান্য ঠান্ডা সর্দি বা সামান্য গা হাত পা ব্যথা আছে, তারা শুধু রাত্রে খাবে। একবার খাইলেই কিন্তু তোমাদের এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো তোমরা যদি 2 বেলাও খেতে চাও তাতেও কোনো ক্ষতি নেই, এটা কিন্তু এমনিও খাওয়া যায়। আমাদের স্কিন, হেয়ার সব কিছুর জন্যও কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আর হলুদের দুধ তো আমরা এমনিও খেয়ে থাকি আমাদের স্কিনের জন্য, আমাদের হেয়ারের জন্য। তো ভিডিওটা আশা করি তোমাদের ভীষণ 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 উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর আবারও বলছি, ভিডিওটা দেখার সময় ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর এই ড্রিঙ্কসটা তোমরা অবশ্যই অবশ্যই তৈরি করে এই সময়টা খেও, তাহলে তোমরা সুস্থ থাকবে। কারণ এখন যে সমস্যাটা ঘরে ঘরে দেখা দিচ্ছে, সেটা যদি তোমরা আগাম প্রস্তুতি নিয়ে যাও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। এবার বলে দিই, এটা বাচ্চাদের খাওয়ানো যাবে কি না। 1 বছরের বাচ্চাদের কিন্তু কখনোই খাওয়াবে না। 4 থেকে 5 বছরের বাচ্চাদের অবশ্যই খাওয়াবে, তবে পরিমাণে অল্প। এখানে আমি যে 1 কাপ নিয়েছি সেই জায়গায় তোমরা 1/2 কাপ থেকেও একটু কম বাচ্চাদের খাওয়াবে, দিনে 1 বার খাওয়াবে। আর বাচ্চাদের কিন্তু এটা খাবার খাওয়ার 5 মিনিট পরে খাওয়াবে, আধা ঘন্টা কিন্তু অপেক্ষা করবে না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।